চিরকাল অপেক্ষা করবো তোমার জন্য। সত্যি ভালোবাসো শুধু নিজের পরিবার আর পরিজনকে নিয়েই থাকবে। আমার কাছে কি পারবো আর কত বোঝাবো নিজের মনকে। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এই মনও তবে এমন করি কেমন কেমন পড়তো না আর তাকে মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। আমার কিছুই মনে পড়তো না। আমার কিছুই মনে পড়তো না। মনে পড়ে বারে বারে মনে পড়ে এই হৃদয় শুধু তোমার। কিন্তু কিন্তু কি করে বলো আগে আমি যে একজন ব্যর্থ প্রেমী। পল্লব তুমি কেন জানি না যে শুধুই তোমার কথাই মনে পড়ে। তাই কেন জানি না যে শুধুই তোমার কথাই মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা। স্মৃতি দুচোখ হয়ে অধর ধরে। কেন জানি না যে শুধুই তোমার কথাই মনে পড়ে। কেন জানি না যে শুধুই তোমার কথাই মনে পড়ে। পল্লব তুমি হ্যাঁ কি আমি একদিন কথা তোমার মনে আছে? আছে এই একই দিনে এই একই ছাতিম গাছের নিচে হয়েছিল আমাদের প্রথম পরিচয়। তারপরে তো হৃদয় দেওয়া নেওয়া। জানি কষ্ট হয় কিন্তু কি করে বলো আখি। একদিকে অসুস্থ মা অন্যদিকে ভাইয়ের উচ্চশিক্ষার স্বপ্ন। সংসারের একমাত্র শক্তি আমি। তাই তো সংসারের সব দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে থাকতে হয় ওই কলকাতার শহরে। বেশ পল্লব বেশ। তুমি তোমার পরিবার নিয়ে থাকো। আর তোমাকে একদিন বলেছিলাম না একটা পাগল প্রেমিকের কথা যে আমাকে ফোন করে বারবার বিরক্ত করে। আর ওদিকে ওই পাগল প্রেমিক আমি তাকে বলতে চাইলেও সে আমাকে বলে না। না কি না আমার ভালোবাসার দিব্যি আমি তোমার আমার মাঝখানে আমি কারো জায়গা হতে দেব না। কিন্তু কি করব আমি? সব ব্যবস্থা আমি করে এসেছি। এই নাও কি করতে হবে আমি তোমার সব ফোনের মধ্যে জানিয়ে দেবো। কিন্তু ছলে বলে কৌশলে এই কাজটা তোমাকেই করতে হবে। পারলে তুমি কাউকে সঙ্গে করে নিয়ে যাও। কিন্তু আমি এখন আসছি। যুগে যুগে দুজনে জন্ম নেব এই ভুবনে। আমরা জাতি নতুন ফুল তাই এক হয়ে যাই দুজনা। যুগে যুগে দুজনে জন্ম নেব এই ভুবনে। আমরা জাতি নতুন ফুল এক হয়ে যাই দুজনা। হৃদয় ভরে রেখে যাব প্রাণের ছোঁয়ায় ভালোবাসা। থাকবি আমার আমি থাকবো তোমার। তুমি থাকবি আমার আমি থাকবো তোমার। এই জনমে আমরা আছি আর জনমে থাকবো আবার। হৃদয় ভরে রেখে যাব প্রাণের ছোঁয়ায় ভালোবাসা। থাকবি আমার আমি থাকবো তোমার। তুমি থাকবি আমার আমি থাকবো তোমার। আমি থাকবো তোমার। আমি থাকবো তোমার।
পল্লু পল্লু পল্লু। না না, পল্লব তোমায় ছেড়ে চলে গেল, কিন্তু এখন আমি কি করব? না, আমাকে চুপ করে থাকলে হবে না। যেভাবেই হোক, ছলি বলি কৌশলী আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। বাহ, চমৎকার, ধন্য তোর ভালোবাসা আছে। একই নিশা তুই, এই কারণে তুই আজ স্কুলে আসিস নি? আমি কি করবো বল? ওকে তো আমি বোঝাতেই পারছি না। ভালো তো তুই ওকেই ভেসেছিলিস, তবে কেন আজ ওর সর্বনাশ চাইছিস? কেন তিতারিতা করছিস একটা সহজ সরল ছেলের সাথে? ও যে বয়সে ছোট। জানি ও বয়সে ছোট, আমি তো তোকে আগেই বলেছিলাম ও তোর থেকে বয়সে ছোট। ও তোর সাথে ভালোবাসা মানায় না। আমার কোনো কথা নিয়েছিলি? আজ কেন ওর সর্বনাশ চাইছিস? নিশা ব্যাস ব্যাস ব্যাস, তোর যা ভালো লাগে তুই তাই কর। তবে একটা কথা মনে রাখিস, তোর দুজন মাঝখানে আমাকে আর কখনো ডাকিস না। আমি এখন আসছি, আমি এখন আসছি। আমার পুরো পাই নিশা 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 নিশাও আমায় ছেড়ে চলে গেল, কিন্তু কিন্তু এখন আমি কি করব? না, আমাকে চুপ করে থাকতে হবে না। যেভাবেই হোক পল্লবের ভালোবাসার মান রাখতে আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। তোমায় আমি যে ভালোবেসেছি, স্বপ্ন তুমি সত্যি আমি এক হতে চেয়েছি। দুঃখ আমার, তোমায় আমি যে ভালোবেসেছি। আখি, এই আখি, তুমি তো বলেছিলে আজকে আমার সাথে দেখা করবে, তাহলে তুমি কোথায় আখি? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আখি? আজকে আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আখি? অতল সাগর মন যে তোমার ময়ূর পঙ্খী ভাসিয়ে দেবা। অতল সাগর মন যে তোমার ময়ূর পঙ্খী ভাসিয়ে দেবা। সেই সাগরে পাতার খেয়ায়, সেই সাগরে পাতার খেয়ায় আমি ভেসেছি। স্বপ্ন তুমি সত্যি আমি এক হতে চেয়েছি। দুঃখ আমার, তোমায় আমি ভালোবেসেছি। দুঃখ আমার, তোমায় আমি ভালোবেসেছি। আখি, এই আখি, আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাস থেকে আমি ঠকিনি, কারণ আমি কি শুধু তোমাকে ভালোবাসতে পেরেছি? ঠকাতে তুমি তুমি কোনোদিন আমাকে ভালোবাসতে পারোনি। আমার সাথে কেন এমন করছো বলো না আখি? আমি তোমাকে তো বাঁচতে পারবো না আখি। এই আখি, এই তুমি কোথায় আখি? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আখি? আখি তুমি কোথায়? আমি এখানে। এই আখি, এই তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আখি? তুমি কোথায় আখি? এই আখি, তুমি তো বলেছিলে তুমি সারা জীবন আমার পাশে থাকবে, তাহলে কেন আমার থেকে দূরে সরে আসতে পারো না আখি? আমি তোমাকে তারা বাঁচতে পারবো না আখি। আমার সাথে এমন করতে কেন পারো না আখি? আমার একদম ভালো লাগে। আমি কতবার বলেছি যে আমি তোমাকে ভালোবাসি বলেই তো এত ভয়, ভালোবাসি বলেই তো নত হতে হয়, ভালোবাসি বলেই তো বুকের ভেতর মোচড় দিয়ে ওঠা না দেখার একটা হাহাকার, ভালোবাসি বলেই তো হাজার প্রশ্নের ভিড়ে শুধু একটাই প্রশ্ন, তুমি কি শুধু আমার? অনেক কঠিন কথা মুখে বললে মনের কথা সে তো নয়, আবার সহজ কথা চাই না বলা, সে যে হৃদয়ের মাঝে জমে রয়। অনেক কঠিন কথা মুখে বললে
মনের কথা সে তো নয়, আবার সহজ কথা যায় না বলা, হৃদয়ের মাঝে জমে রয়। তুমি একটা মেয়ে আছি, ওই জন্য বাঁচতে পারবো না। তুমি কেন বলতে বলো না? তুমি কেন বলতে পারো না? হাজার বদল পুরনো হবে না তুমি, যেমনই আকাশে চাঁদিরা যে মেঘি ঝড় তোলে চাঁদিকে দেখাতে ভয়, তারি কোলে চা তুমি রয়, যেন তারি কোলে চা তুমি রয়। আমার দু চোখ ভরা শুধুই ছবি, ছবি শুধু তুমি হয়ে অনেক কঠিন কথা মুখে বললে, মনের কথা সে তো নয়, আবার সহজ কথা যায় না বলা, সে যে হৃদয়ের মাঝে জমে রয়, আবার সহজ কথা যায় না বলা, সে যে হৃদয়ের মাঝে জমে রয়। কতবার বলেছি তুমি আমার থেকে বয়সে ছোট, এটা সমাজে কেউ মেনে নেবে না। কেন নেবে না? কোথাও কি লেখা আছে যে বয়সে ছোট তাকে ভালোবাসতে নেই? না না নেই না, কারণ তো সমাজের নিয়ম। কোন সমাজের নিয়ম? যে সমাজে ভালোবাসার নামে হয় শরীর নিয়ে খেলা, তার পাতাকে খুন হতে হয়, নয়তো বা তার স্থান হয় পতিতালয়ে। কোন সমাজের নিয়ম? যে সমাজে এক কিশোরী মেয়েকে বিয়ে করে আধগুলো পয়সালা পিতৃ তুল্য মানুষ, তার পাতার পরিণাম হয় ভয়ঙ্কর। কোন সমাজের নিয়ম? যে সমাজে এক নিষ্পাপ ধর্ষিতাকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু পরকীয়া প্রেমে লিপ্ত আছে সমাজের মান্যগণ্য ব্যক্তি। কিন্তু আমাদের তো কত কান্নার হৃদয়, কত ব্যর্থ প্রেমিক, তারা মুখ ফুটে কিছু বলতে পারে না, অন্তরে ভালোবেসে টুকরে টুকরে কাঁদে, তাদের মনের কথা কেউ বুঝতে পারে না। শুধু কি তোমার থেকে বয়সে ছোট বলে ভালো লাগি, শুধু কি তোমার থেকে বয়সে ছোট বলে ভালো লাগি, ভালো লাগে। বেশ অভি আখি, অভি, আমি কোনোদিন ভাবিনি যে তুমি আমাকে এতটাই ভালো বোঝা কি? অভি, আজ আমি আমার জন্মদিনে নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়ে নিচ্ছি। এসো অভি, আমি তোমাকে খাইয়ে দিই। মনটা যখন থাকে একা, উড়ায় না তার স্বপ্ন দেখা, কখন সুরে জোয়ার আসে, আপন মনে গাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা, সেটাই শুধু পাই গো সবাই, একটু শুধু ভালোবাসা, সেটাই যেন পাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা, ছোট্ট একটা ভালোবাসা, ছোট্ট একটা ভালোবাসা। আখি, দেখো না আখি, তোমার ছয় যদি হয় মরণ, এই জীবন হবে ধন্য। আমাকে যে বড় ইচ্ছা করছে তোমাকে খাওয়াতে। যাবি না আছি, আমি খাবো না, আমার তো খেতে নেই। খিদে তো আমারও তো ছিল না, আমি তো খেয়েছি, তাহলে তুমি খাবে না কেন? কারণ ওই খাবারে বিষ আছে। বিষ? এই শালা, তুই বাবু হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করেছিস, তাই তোদের মতো ছোট করে বাচ্চারই কিভাবে পায়ে তোলা পিছিয়ে মারতে হয় সেটা আমার ইয়াদ আছে, ইয়াদ আছে। তাই তো ওই খাবারের বিষ আমি মাখিয়ে দিয়েছি, তুই শালা টুকু টুকরে মরবি, আর আমি শালা একটাই কথা মনে রাখবি, মহাভারতের শকুনি আর রামায়ণের কুন্তির পায়ের করা মালা সেখানে ঢুকবো নয় কুরুক্ষেত্র। আছি আই আমার সাথে চলে বিশেষ করে তোমার খাবারের সাথে তুমি বিষ মাখিয়ে দিলে নাকি?
কারণ এছাড়া আমার কিছু করার ছিল না। এই আখি, আমি তোমার পৈতৃক কথা আমি সবাইকে জানিয়ে দেবো। আমি সবাইকে চিৎকার করে বলবো যে এক ভালোবাসার শেষ পরিণত হয় মৃত্যু। একই আমার শরীরটা কেমন করছে, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে কেন? আমি যদি থেকে কিছু দেখা পাচ্ছি না, আমার মাথাটা কেমন ঘুরছে আখি। এই আখি, আমাকে ধরো না আখি, আমার কেমন করছে, আমাকে ধরো না আখি, আজকে আমাকে ধরো না আখি। আমি তো বাঁচবো না কি? আমার বুকটা কেমন করছে, আমার মাথাটা কেমন ঘুরছে, আমাকে ধরা বলছে আখি, আমাকে ধরো না আখি, আমাকে ধরো না আখি। মা আমি হয়তো বাঁচবো না আখি, আমার শরীরটা কেমন করছে, আমাকে তুমি কি খাইয়েছো আখি, আমাকে কি খাইয়েছো বলো না আখি, আমাকে ধরো বলছে আখি, আমাকে ধরো না আখি। দাদা মা, মা, যাচ্ছি রে বাবা, যাচ্ছি, শুধু মার মা। আরে বাবা, তোমার সব কোথায় গেলে? বাড়িতে কাউকে দেখা পাচ্ছি না কেন? আরে কি হচ্ছে বলতো, সারাদিন মার মা। এ কি বড় খোকা, কখন এসছিস বাবা? ভালো আছিস তো? জানিস তো বাবা, তুই না থাকলে বাইরে পুরো অন্ধকার লাগে। জানো মা, তোমাদের কথা খুব মনে পড়ছিল, তাই কদিনের ছুটি নিয়ে আমি তো চলে এসেছি। দেখো তো আমার পাগলা ছেলে কথাগুলো বাড়িতে এ তো ভালো কাজ করছিস। দেখ বাবা, তুই বড় হয়েছিস, সংসারের দায় দায়িত্ব বুঝতে শিখেছিস, নিজের কাঁধে তুলে নিয়েছিস, এ তো ভালো কথা। জানিস তো খোকা, আজ এই আনন্দের দিনে যদি তোর বাবা বেঁচে থাকতো, কিনা আনন্দ করতো রে খোকা। জানো মা, বাবা, যে কথাটা বলবো বলে করে আজও তোমাদের বলা হয় বল বাবা। কিন্তু অভিজ্ঞতা দেখা পাচ্ছি না কেন? দেখ না বাবা, শেষ পেলে গেছে, এত দেরি করে না, তাড়াতাড়ি ফিরে আসে। কিন্তু কি একটা সুখবর বলছি না, আমাকে তুই বল না বাবা। জানো মা, বল বাবা। আমি একজনকে বল। এ তো অভির গলা। আমার ছোট ছেলে অভির গলা, আমার অভির কি হয়েছে? এই অভি, এই তুই এই অভি কথা বল, অভি কথা বল। মা দেখো না, ভাইয়ের মুখে বিষের গন্ধ বেরাচ্ছে। কোথায় গিয়েছিলি বাবা? কি গিয়েছে? আমি তোর মাঝে আমার কাছে বল বাবা, বল। মা, ভাইকে একটু হসপিটালে ভর্তি করতে হবে, চেক করে হোক, ভাইকে আমাদের বাঁচাতেই হবে। আরে তোরা কি কোথায় গেলি রে? আমার অভিকে ধর রে বাবা। হ্যালো হ্যালো, এই পল্লু, এই কোথায় আছো? এই আখি দেখো না, আমার বাড়িতে বড় বিপদ। আরে শোনো না, তোমার জন্য না একটা ভালো সুখবর আছে। তুমি কোথায় আছো বলো তো? আমি এখন হসপিটালে আছি। হাসপাতালে? আচ্ছা ঠিক আছে, তুমি হাসপাতালে থাকো, আমি এক্ষুনি তোমার কাছে আসছি। হে ভগবান, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান? একদিকে অসুস্থ মা, অন্যদিকে আমার আদরের একমাত্র ছোট ভাই অভি। তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান? তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? এই তুমি নাকি খুশির খবর কথা বলছিলে, এই বলো নাকি তোমার সেই খুশির খবরটা কি? তুমি যে জিনিসটা দিয়েছিলে না, আমি সেটা তাকে খাইয়ে দিয়েছি। না, এই তুমি না বলছিলে তোমার একটা পাগল প্রেমিক আছে? এই বলো না কি তোমার সেই পাগল প্রেমিকের নামটা কি? তার নাম হলো অভি। না, তুমি এরকম করছো কেন? তুমি জানো আখি, এই তুমি যাকে বিষ খেয়ে দিয়েছো, কি বলছো? এই সে আমার একমাত্র ছোট ভাই অভি। তোমার ছোট ভাই।
তুমি কি আমাদের বাঁচাতেই হবে হবে। আমি তোকে নিজের হাতে খুন করেছি। তুই না বলেছিস আমার সঙ্গে তোর অনেক কথা বাকি আছে, তবে কেন তবে কেন তুই চুপ করে রয়েছিস? অভি একবার কথা বল না ভাই, অভি একবার কথা বল। আমি এসেছি, একবার কথা বল না অভি, অভি একবার কথা দেখছো না আমি ওদের সঙ্গে কথা বলছি, এই শুধু তোমার জন্য, এই শুধু তোমার জন্য। এই কেন কেন ভালোবেসেছিলে? ওবির ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমি চাই না ভালোবাসা, যে ভালোবাসার জন্য একটা জীবন শেষ হয়ে যায়। আমি চাই না ভালোবাসা, যে ভালোবাসার জন্য ভাইয়ের হাতে ভাইয়ের খুন হতে হয়। আমি চাই না ভালোবাসা, যে ভালোবাসার জন্য একটা মায়ের কোল খালি হয়ে যায়। আমি চাই না ভালোবাসা। তুমি চলে যাও, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। আমি তোমাকে ক্ষমা করলে অভিরাতটা কোনোদিনও শান্তি পাবে না। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। আমি তোমাকে ক্ষমা করলে আমার মোরা বাবার প্রতিশোধের দাম থাকবে না। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। তোমার মতো হৃদয়হীন পাষাণী কোনো ক্ষমা নেই। তবে যাওয়ার সময় একটা কথা মনে রেখো আখি, প্রেম পরিণতি ঘিরে এলো আজি। বিদিশা রমানিশা প্রশ্ন শুধু এমনে, কোন প্রতিদানে অসমাপ্ত ভালোবাসা, কত আশার দিন খাওয়াতে হাইরে এমন ভাবে নিভে গেল। ও কত আশার দিন এক হওয়াতে, কত আশার দিন এক হওয়াতে হাইরে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে শুনতে পারি, যিনি কখন সে পর যে হলো, হারিয়ে গেল, নিভে গেল। কত আশার দিন এক হওয়াতে হাইরে এমন ভাবে নিভে গেল। তুমি আমাকে চিনতে না পারলে
না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে, জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে জীবনের সব কিছু হারিয়ে গেল, হারিয়ে গেল, হারিয়ে গেল। কত আশার দিন এক হওয়াতে হাইরে মন ভাবে নিভে গেল, হারিয়ে গেল, নিভে গেল, হারিয়ে গেল। বলো দিদি, বলো আমাকে আমাকে ছেড়ে দাও, বলো আমি তোমাকে ছেড়ে বাঁচবো না, বলো আমি তোমাকে ছেড়ে বাঁচবো না, বলো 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 আমার কাছে ফিরে এসে বলো, আমার কাছে ফিরে এসে বলো, বলো আমি যা কিছু করছি সব তো তোমার জন্য করছি, বলো আমাকে যেও না, বলো আমাকে ছেড়ে যেও না, বলো আমি তুমি কোথায়, আমি তোমার কথা বলো, এই আমি যে ভুল করছি, আমি তুমি কোথায়, আমি তুমি কোথায়?